আচ্ছা এই আচ্ছা আমি আসতেছি হ্যান্ডেল সোজা করেন না। হ্যাঁ হ্যান্ডেল সোজা করেন। সামনে যান সামনে যান। গরুর হাট থেকে গরু নিয়ে আসা হইতেছে। ওই কাঠ নাই কাঠ বিছে দিলে হয় নাহলে তো সম্ভব না জোসেমের ভিডিওটা করি না লাগো লাগো ধাক্কা লাগবো কেন এমনি তোরে ধাক্কাইয়া ফালাই দিব। দেখছস দেখছস তোরে আবার ওই না ফালাইবো। সামনেরটা জায়গায় সবাই জুতা নামাইছে কাদা লাগবে টাকা এটা বেশি নাই মনে হয়। সামনে চাইতে আমার মন চাইতে যেটা পানি দিচ্ছে হ্যাঁ চাকাটা উঠে বুঝতে বন্ধ কর আচ্ছা সবাই যদি কেদা মাখেন তাহলে কেন বলবো আস্তে আস্তে ঢুকান দিদা গাড়িটা অনেক সুন্দর মতো সিরিয়াল দে এই ভিতরে ঢুকাইতে গাড়ি ওই না আরো সামনে ভাই আরো সামনে। হ্যাঁ এই জায়গাটায় দেন। এই রাস্তার এই পানিটা দিয়ে সজল নাইমা দিতে নামা লাগবে না, ওই শুকনার মধ্যেই আছে। কি হলো গাড়িগুলো ঢুকাইতে বা ডাক্তার এনে কি আইতাছে সোজা আইতে থাকো। এই সুজন ভাই সুন্দর আইছে। রিপার দিয়ে গাড়ি চালাও চলবো না মামা খালি রিপার দিয়ে ঢাইলে দিয়ে আই পড়ো আরে চালালেই চলবো তারা ওয়েট করো গরু রইতেছে এই শহরে পাগলা এ গরু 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 গাড়ি আছে কার কার আচ্ছা আচ্ছা গাড়ি ইচ্ছে না ভাই তুমি এডি ভিডিও করো ভাই কোন ভাই কি অয়ন তুই তো চাবি দামি আইনা দিতেছ তোরা তো পেরালো না এই আমার লগে এদিকে আইছি খালি তুই গাড়ি ঠেলবি পিছন দিয়া। গাড়ি আনুন না বুঝছো এটা গাড়ি আনুন না কাঁচা মাইরা আইছে এই শহরে নিয়ে যাবে গো সবগুলোর কাঁচা লাগাইলি কালকে যাবার লাগাস খবরে আছে গাড়ি আনতে আচ্ছা ভাইয়া মেয়েরা যে বলছে চলে তুলে লাগে কিন্তু দাঁড়াই ও কাপজাপটা তাহলে এই জায়গায় কাদা বেশি। আমি পানি এনে দেবো না ভাই ভাই নিজে তো পাঞ্চার করে দিবো ওই সামনে চাকার একটু এটার উপর রেখে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাইয়া আপনি সর আয় সর আপনি সরেন কেদা মারতেছেন
নষ্ট করে লাইছে আমি গাড়িটা নিছি আমার একটা কেদা লাগে না এটা সজলে ভালো নিছে সজল আর ইয়ায় না সুজনে না ওরা ওই জায়গাটা নষ্ট করে লাইছে প্রথম জায়গাটাই আমি আপনার চাকা ঠিক করে যাচ্ছি, পিছে আমি আছি। আর ল একটু এই চাকাটা আলগি দেয়া খালি এই ট্রাকে উড়ায় দাও আমি আমি বট ছেড়ে দিছি আপনার আছেন, আপনার আছেন। চাক্কা দে এই তো ব্যাস ব্যাস এই যে এইটা উঠে গেছো এর লেগে তো লাগে নাকি আরে ভাই ওই জায়গাটা নষ্ট করে আচ্ছা ভাই ভাই ধরছে কিন্তু সরেন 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 লাউরা একবারে সাইডে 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 100 আরেকটা কই ঢুকছে দেখ অবস্থা এটা কে চাওয়াল ভাই ঢুকছে কই। এটা কই ঢুকছে আজা আজা মেরে শের আজা পল্লী বিদ্যুৎ সমস্যা নেই ওরে মাটির সাথে আটকে তো আরে ভাই আপনি আর বামে যাবেন হ্যাঁ ওরে চাওয়াল ভাই বাইরে আইছে যান বাইরে গেছে ভাই আপনার রানিং এ জানবেন কবি ডাইরেক্ট শট গেছে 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 গা ভাই ছেড়ে দেন এত সব কানে হেয়ার গাড়িতে লাগবে আচ্ছা ওই চিপা দিয়ে ঢুকছে কে সোজাই আহিস হ্যাঁ এবার কম্পিটিশন হবে কাদার মধ্যে কে আগে আসতে পারে না ওদিকে রুয়াই দরকার নাই আয়া পড়ছে এই যে ইরফান বস হয়ে গেছে গা হ্যাঁ যা ইরফান আগা ইরফানও কট শুকনা দিয়া যা সমস্যা নাই যাইতে পারবো এইটা কে আমি রাখছি লাস্ট কেডা এই যে অরব্বা যে দেখুন তো কেউ না ওই জায়গা থেকে ও তো ভালো স্কেট করছে এই আস্তে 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 সাইডে আমি সকালে ব্যবস্থা করতে বলছি, তুমি পানি এনে দিতে তুমি একটু দাঁড়াও। ভাই পাইপ লাগাতে তেল ভাই পাইপ লাগালে ওখানে তো দুয়ে যাবেন ভাই সকালবেলা আসো জামাই আসো সকালবেলা সবাই গাড়ি চেক দিবা। কার গাড়ি সবচেয়ে পরিষ্কার আছে? তুমি আবার কই গেছিলা? চাক্কা ধুইতে এই আহ না, ঢুকে বাইরে পাওয়া যাবে এখানে দুই কাটা যাবে কি এই গাড়িটা ঢুকালে পাও তুলো তুমি পাও তো এনে দেবো আগে গাড়ি ঢুকাই লো ওই জায়গা গাড়ি ঢুকো। গাড়ি না ভাই ও পাও ধুমু পাও তুলো আগে গাড়িটি ঢুকাই লই পুকুরে ধোবি। পুকুরে আরে চাপাইলো ডবল স্ট্যান্ড করে দে সামনে চাকা ধরে টান দে পালু জানি